আছে, খালি মাছ উঠাবো। কি বল, এটা তো আমি জীবনে দেইনি। টায়ার হয়ে গেছে তো, সারাচ্ছে না। না দিস সারাচ্ছে। বুঝছো পশু কি দেয়? দেখাই দি কামড়ায় নাকি এতে? মনে হয় কামড়া দাঁড়া কি করছি। বাউস বাউস। ফিশারম্যানরা একটু দেখাই দেবো না তো? এই যে আমাকে আর একটা ফিশারম্যান। আমরা কিন্তু মাছ ধরেছি একটা বন্ধুরা। না, বুঝছি।